আমাদের রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমাদের ঠিক রেস্টুরেন্টের পেছন থেকেই আমরা চলেছি আপার ড্যামের দিকে, জঙ্গলের মধ্যে দিয়ে একটা ছোট্ট ট্রেক রুট আছে 2 কিলোমিটারের মতো। কানি এবং লাঠিরাম আমাদের সাথে চলেছে। এই গর্তগুলোতে হাতি থাকে। হ্যাঁ, কি ওটা? আপার ড্যাম। ওই পারে হাতিরা আসে জল খেতে। যেখানে গরুগুলো দাঁড়িয়ে আছে ওই ঢাল দিয়ে নামে সব। এখানেও স্নান করে। আয় লাঠি আয়। এখানে বড় বড় রুই মাছ আছে, 10-12 কেজি সব। দুটো মাছ চলে গেছে ব্যাগে।
নিয়েছিস? কি খাচ্ছে রে জানি? ডাল খাচ্ছে।